Assalamualaikum everyone, this is Mahbooba Sharmin Mim. Welcome back to my channel. আজকে আমি আপনাদের করে দেখাবো 5 মিনিটসে কিভাবে মাক পাস্তা বানাতে পারবেন। রেসিপিটা খুবই ইজি, খুবই কম ইনগ্রেডিয়েন্টসে বানানো হয়ে থাকে এবং সময় খুবই অল্প লাগে। চলুন দেখে নিই ইনগ্রেডিয়েন্টসগুলো কী কী। কিউব করে রাখা ক্যাপসিকাম নিয়ে নিচ্ছে অল্প পরিমাণে, রয়েছে মাশরুমস, নিয়ে নিয়েছি টমেটো কেচাপ অ্যান্ড সুইট অ্যান্ড সাওয়ার চিলি সস, শ্রেডেড মোজারেলা চিজও রয়েছে। লবণ নিয়ে নেবেন আপনার স্বাদ অনুযায়ী। রয়েছে অলিভ অয়েল এবং গুঁড়ো করা গোলমরিচ। আর আমাদের প্রধান উপকরণ পেনে পাস্তা। আমি এখানে 1 কাপ পরিমাণের পেনে পাস্তা নিয়ে নিয়েছি। আমাদের এই রেসিপিটা করতে অবশ্যই লাগবে ওভেন প্রুফ একটা মাগ। ফার্স্টে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেনে পাস্তা অ্যান্ড অবশ্যই এটাকে সেদ্ধ হওয়ার জন্য লাগবে 1 কাপ পরিমাণের পানি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু অলিভ অয়েল। অলিভ অয়েলটা অবশ্যই দিতে হবে। অলিভ অয়েল বাদে আপনি অন্য কোনো অয়েলও ইউজ করতে পারেন। এটা ইউজ করছি যাতে পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। এটাকে আমরা মাইক্রোওভেনে 4 মিনিটসের জন্য দেব। পাস্তাগুলো বয়েল করার জন্য মাইক্রোওয়েভে আমরা 4 মিনিট সেট করে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা পাস্তা কিন্তু আমি পানি ফেলে দিয়েছি একটা স্ট্রেনারে স্ট্রেন করে। এরপর এর মধ্যে দিয়ে দিব আমাদের কিউব করে কেটে রাখা ক্যাপসিকামগুলো, দিয়ে দিচ্ছি মাশরুমসগুলো, এরপর টমেটো কেচাপ অ্যান্ড সুইট অ্যান্ড সাওয়ার চিলি সসটা দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি ক্রাশড গোলমরিচের গুঁড়ো। এটা আমি একটু খেতে বেশি পছন্দ করি বলে বেশিই দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপরে সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে একসাথে মিক্স করার জন্য একটা চামচ দিয়ে মিশিয়ে নেবেন ভালো মতো। এরপর দিয়ে দেব শ্রেডেড মোজারেলা চিজ। আমি এখানে একটু অল্প পরিমাণে নিয়েছি, আপনি যদি খেতে খুবই পছন্দ করেন আরও দিতে পারেন। টপিংসগুলো আপনার ইচ্ছা মতো নিতে পারেন এবং ইনগ্রেডিয়েন্টসগুলো আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। নিশ্চয় লক্ষ্য করেছিলেন আমি পুরো ক্যাপসিকামগুলো দেইনি এবং মাশরুমগুলো দেইনি, কিছু যেগুলো বাকি রেখেছিলাম ওগুলো মোজারেলা চিজের উপর দিয়ে দিব। আমার কিন্তু মাক পাস্তা ওভেনে যাওয়ার জন্য একদম রেডি। এখন আমরা এটাকে ওভেনে 1 মিনিট বেক করার জন্য দিয়ে দিব। ওভেনে দিয়ে দিচ্ছি ফর 1 মিনিট। 1 মিনিট পর আমাদের মাক পাস্তা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আফটার বেকিং আমাদের পাস্তাটা এরকম দেখতে হয়েছে। টেস্টও কিন্তু অনেক মজার ছিল। আপনারা চাইলে এভাবে খুবই ইজিলি
চটজলদি বানিয়ে ফেলতে পারেন মাখ পাস্তা। এটা করতে কিন্তু শুধুমাত্র 5 মিনিট সময়ের প্রয়োজন।